বর এনে দিল খাসি। ময় মশলা বেটে বরের মুখে হাসি তুলতে আমি রান্না করলাম মটন কারি। খাসি আনছে খাসি। থালে ঢেলে নেব। মাংসগুলো বেছে ভালো করে জল দিয়ে ধুইয়ে থালে তুলে নেব জল ঝরিয়ে। মাংসগুলো ওই পাত্রয় দিয়ে আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো, 1 কোষ সরষের তেল, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য রেস্টে। এখন আদা রসুন পেঁয়াজ রেডি করে নেব। 2টো পেঁয়াজ কুচি করে কেটে নিলাম। একটা আলু ছেলে 2 খণ্ড করে কেটে নিলাম। রসুন ছুলে নিচ্ছি আর আদাও ছুলে নিচ্ছি। ছিলে দিয়ে দিলাম জিরা 1.5 চামচ আর 10-12টা গোলমরিচ একসঙ্গে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, তুলে নিয়ে দিয়ে দিলাম রসুন, আদা আর কুচি করা পেঁয়াজের থেকে কিছুটা পেঁয়াজ বেটে তুলে নিয়ে এখন চুলো ধরায় নেব। এটা তেলের প্যাকেট। তেলের প্যাকেটে আগুন ধরাইয়া আমি চুলোয় দিয়ে দিলাম। কড়াই বসা দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল 50 গ্রাম। তেল গরম হয়ে গেছে। এখন দেবো ফোড়ন, আধা চামচ জিরা, 1টা তেজপাতা 2 ভাগ করে, লবঙ্গ 5টা, 2টো ফাটায় রাখা এলাচ আর 2 টুকরো দারচিনি আর আলুও দিয়ে দিছি। 2 খণ্ড করে কেটে রেখে দিয়েছিলাম ওই আলু। এইভাবে আলু দেবেন, আলু কিন্তু খেতে খুব ভালো লাগে। কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিছি আদা রসুন বাটা। 2 সেকেন্ডের মতন নাড়ে চাড়ে দিয়ে দিছি জিরা বাটা। আবার 2 সেকেন্ডের মতন নাড়ে চাড়ে দিয়ে দিছি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাঝখানে একটু চিনি দিয়ে দিচ্ছিলাম আধা চামচের মতন। আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিছি। আর ভাজে রাখা আলু আমি এখন উঠায় রাখলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষায় নিছি শিল ধোয়া জলটা দিয়ে। তখনই দিয়ে দিলাম ওই মাংস। কষানো হয়ে গেছে মশলা, তখনই মাংসটা দিয়ে যে পাত্রে মাংস রাখছিলাম ওই পাত্র দিয়ে আবার জলটাও দিয়ে দিলাম, অল্প পরিমাণে জল দিয়ে। আর 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিছি। মাংস ভালো করে কষায় নিছি। ভেজে রাখা আলু তুলে রাখছিলাম, দিয়ে দিলাম। মাংস ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিছি জল। আবার 30 মিনিটের মতন জাল করে নেব। ভালো করে জাল হচ্ছে। এখন আমি শিলে মাংস প্রায় শেষের দিকে দিয়ে দেবো শিলে দারচিনি আর 4টে এলাচ একসঙ্গে বেটে নিলাম। মটন কারির ভিতরে দিয়ে নামিয়ে নিলাম। মটন কারি রেডি হয়ে গেল। আর 5 মিনিট পরে দেখুন কালারটা কত সুন্দর আসছে আর মাংস সেদ্ধ হয়েছে কত সুন্দর। খেতে দুর্দান্ত টেস্টি হয়েছে, লাগে আঙুল চেটে খায়।